আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখলেন এটা হচ্ছে পালসার NS। তো এই গাড়িটার সাউন্ড প্রবলেম, তো এই তো সাউন্ডটা ভালো করে খেয়াল করেন। তো এই গাড়িটার কোথায় থেকে এই সাউন্ডটা আসতেছে এখন আমরা আপনাদেরকে পুরো মানে খুলে আপনাদেরকে দেখাবো। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই তো দেখেন, এটা হচ্ছে আমরা যে চেনের যে স্পকেটটা আছে টার্মিং চেন স্পকেট, এটা আমরা খুললাম। আর আরেকটা যে বিষয়, আমরা ওয়াশের সময় যে সমস্যাটা হয়ে থাকে এখানে ডান সাইডের যে হচ্ছে প্লাগটা থাকে এর ভিতর পানি থাকার কারণে এখানে জং ধরে মরিচা পড়ে, আর এটা খুলতে খুব কষ্ট হয়। ওই জন্য আমরা হিট দিয়ে নিছি। হিট দিয়ে নেওয়ার পরে এই যে এখন আমরা খুলে নিচ্ছি। তো আমরা এখানের যে সমস্যাটা পাইছি সেটা হচ্ছে তো আমরা যে সমস্যাটা পাইলাম সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে এক্সজস্ট লকারটা অনেক গস্তি ছিল, এই জন্য আমরা নতুন লকারটা নিছি। এখন এটা সেট আপ করবো। আর এই গাড়িটার প্লেট ক্লাস সেন্টারও দুর্বল ছিল, এই জন্য ওগুলো আমরা নিয়ে নিয়েছি। তো এখন আমরা সেট আপ করে কমপ্লিট করার পর আপনাদেরকে সাউন্ড শোনাবো। আমাদের লকার ফিটিং করা শেষ। এখন আমরা যে টার্মিন যে স্পকেটটা আছে এটা এখন আমরা লাগাই নিচ্ছি। আর এটা অবশ্যই টার্মিনটা মিল করে লাগাইতে হবে, কারণ এখানে যদি একবারে এদিক সেদিক হয় সেক্ষেত্রে আপনার গাড়ির রেডি পিক আপ পাবেন না, প্লাস হচ্ছে গাড়ি পিছন দিকে টেনে টেনে ধরবে, গাড়ি ভার হয়ে যাবে। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে দেখেন গাড়ির সাউন্ড, যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে। ধন্যবাদ।